কাছাকাছি আছি আমরা জাপান সিতে প্রচুর সোয়াল এবং রোলিং পিচিং হচ্ছে 25 ডিগ্রির মতো। তো আমরা দুজনে কোনো প্রেশার নিচ্ছি না, মজা করতেছি। দেখেন বাইরের অবস্থা, শিপ অনেক রোলিং হচ্ছে, পিচিং হচ্ছে প্রায় 25 ডিগ্রির মতো। আমাদের শিপ টাইফুনকে অ্যাভয়েড করার জন্য একদিন বেশি চালায়, তারপর হচ্ছে ঘুরে যাচ্ছে, একদিন বেশি সময় লাগতেছে। তারপর হচ্ছে যখন অ্যারাইভালের কথা ছিল তার থেকে 1 থেকে 1.5 দিন বেশি লাগবে। শিপ আগাচ্ছে, দেখেন উপরে যাচ্ছে, সেই বাবা নিচের দিকে নামতেছে। সমস্যা না, আমরা অনেক মজা করতেছি, আমাদের কোনো পেইন নাই, পেইন নিচ্ছি না। মহাসাগরগুলো এমন যে এর কোনো কুল কিনারা নাই। দেখেন দূরে দেখা যাচ্ছে, কোনো কিছুই দেখা যাচ্ছে না, শুধু শুধু মরুভূমির মতো অবস্থা। পানি উপরে উঠতেছে শুধু, আবার নিচে নামতেছে। দেখেন দেখেন অবস্থা, এই যে জাহাজ উপর দিকে উঠতেছে। এটাই হচ্ছে একটা নাবিকের জীবন, চ্যালেঞ্জিং লাইফ। নিজের হাতে করা, এটা আমার উপর ভিডিও, এবং ভিডিওটা অনেক নড়চড় হয়েছে কারণ রোলিং পিচিং চলতেছিল, শিপ তো 25 ডিগ্রি নড়াচড় করতেছিল। ভিডিওতে লাইক শেয়ার এগুলো কিছুই চাইবো না। যদি আমাদেরকে উৎসাহিত করতে চান তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।